ফাস্ট ফুডের দোকানে এই ম্যাগি চাউমিন অনেক রকম মশলা বিভিন্ন রকম সস দিয়ে একদম কালারফুল মুখরোচক করে বানায়, তা দেখেও যেমন লোভ লাগে খেতেও খুব ভালো লাগে, কিন্তু টের পাওয়া যায় পরে। তবে আমার মেয়েকে আমি ছোটবেলা থেকে যেভাবে ম্যাগি চাউমিন করে দিই তাতে না লাগে কোনো মশলা, না দিই কোনো সস। তো সে যাই হোক, শীতের সবজি যা যা ঘরে আছে, ফুলকপি ঝুরি করে পড়লে, ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে, একই সাইজের নতুন আলু কেটে, কিছু মটরশুঁটি নিয়ে উনুনে গরম তেলে নতুন পেঁয়াজ কুচি করে পড়লে গরম তেলে দিয়ে হালকা ভেজে ওপরে ধুয়ে নেওয়া সবজিগুলো দিয়ে লবণ ছিটিয়ে নেড়ে চেড়ে বাঁধাকপি পোলের সাথে পেঁয়াজ পাতাও কেটে নিয়ে কড়াইয়ে চেরা কাঁচা লঙ্কা, বাঁধাকপি, পেঁয়াজ পাতা সবাই একসাথে ভাজা ভাজা করে সেদ্ধ করা চাউমিন সবজির সাথে দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে সবজি চাউমিন নামিয়ে, মেয়ে তো ডিম খায় না আর আমার ডিম খেতে খুব ভালো লাগে, কড়াইতে 2টা ডিম নিয়ে নুন দিয়ে ফেটিয়ে ঝুরি ঝুরি করে ভেজে অর্ধেকটা ভেজ চাউমিন ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে মেয়ের জন্য ভেজ চাউমিন আর আমার জন্য এগ চাউমিন দুজনে মিলে খেয়ে নিলাম। ও সেই স্বাদ।